হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব প্রেশার কুকারে কিভাবে কোনো প্রকার ঝামেলা ছাড়াই গরুর নেহারি রান্না করা। এখানে আমি হাফ কেজি পরিমাণে গরুর নেহারি নিয়েছি। খুব ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দারচিনি, এলাচ, লবঙ্গ, রসুন বাটা, আদা বাটা নিয়ে নিলাম। মশলাগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছু সময় কষিয়ে তারপরে এখানে আমি নেহারিগুলো দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত উপরে তেল বেশি উঠছে আমি ততক্ষণ কষাতে থাকব। এখানে আমি বলে নিচ্ছি, আমার প্রেশার কুকারটা একটু বড়, যার কারণে আমি আগে কড়াইতে কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আপনারা চাইলে প্রেশার কুকারেও একেবারে রান্নাটা করতে পারেন। 1 ঘন্টা পরে আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পেলেন কত সহজে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমি আজকে নেহারিটা রান্না করলাম। এই তো আমার রান্নাটা একেবারে কমপ্লিট। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।